দেখে যেন কবি আর পিছনে চেয়ার নেই তাই তো ওই বিয়ে মিলে লাকুশিরি খুলছে যায় তার চিরই দুঃশাসন তাই ছিল যার গর্জে ওঠা নিচু মাথায় সে পাঁচ দুর্যোধনের লগ্ন ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হলে তার শুনে অন্ধরাজা সিংহাসনে আয়ত চাচা তোর মাতা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসতে হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খরচকুনি দেখছে সবে বস্তুত সে ধ্বংস যাক ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণা সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেতাল একশো ভাইয়ের একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে গাড়ের মীরা অন্তত তার নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ ছিটিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্জনে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটি ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু যোগের জল পশ্চিমভাবে যান না সেবার অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সবাই বিকর্ণ নমস্কার।